চিকেনের দারুণ স্বাদের একটি রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, যার নাম পালং চিকেন। ওহো না বলতে একটু ভুল হয়ে গেল, শাহি পালক চিকেন। এই রেসিপিটি একবার যে খেয়েছে সেই টেস্ট সারা জীবন কিন্তু তার মুখে লেগে থাকবে। সবার প্রথমে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। সেজন্য 1 কেজি চিকেন ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম 1 কাপ ফেটানো টক দই, 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, 1 চা চামচ নুন, 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে চিকেনটাকে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মেখে আধ ঘন্টা এভাবে ঢেকে রেখে দিতে হবে। নুন প্রথমে অল্প দিলেও পরে টেস্ট অনুযায়ী আবার মিশিয়ে দিতে হবে। 400 গ্রাম পালং শাক গোড়া কেটে বাদ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পালং শাক একটু ফ্রেশ হলেই কিন্তু এই রেসিপিটি আরও ভালো হবে। বাজারে এখন প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যায়, তাই দিয়ে রেসিপিটি খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারো। শাকগুলোকে জল ঝরিয়ে রেখে দিয়ে একটা প্যানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম 2টো মিডিয়াম সাইজের মিহি করে কুচোনো পেঁয়াজ কুচি। হালকা করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা শুকনো লঙ্কা, 1.5 টেবিল চামচ চারমগজ, 10-15টা আমন্ড বাদাম। 1-1.5 মিনিট ধরে এগুলোকে একটু ভেজে নেবার পর সমস্ত পালং শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটাকে এর মধ্যে একটু চেপে 1-1.5 মিনিট এভাবে রান্না করে নেবার পর শাকের থেকে সমস্ত জলটা শুকিয়ে গেলে সব কিছুর সঙ্গে একটু এভাবে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেবার পর ছোট একটা মিক্সার গ্রাইন্ডারে তুলে নিচ্ছি। এবার এটাকে পেস্ট করে নিতে হবে। নর্মালি মাংসের সঙ্গে পালং শাক মিশিয়েও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, তবে এভাবে আমন্ড আর চারমগজ মিশিয়ে যদি এই রেসিপিটি বানিয়ে নাও তাহলে এর টেস্ট অনেকটাই ভালো হবে। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল খুব ভালোভাবে গরম করে ফোড়নে দিয়ে দিলাম 2টো তেজপাতা, কিছু গোটা গরম মশলা, এর সঙ্গেই মিহি করে কুচোনো 4-5টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। 1-1.5 মিনিট পর দিয়ে দিলাম 1/2 চা চামচ সাদা জিরে, তবে এটা কিন্তু অবশ্যই অপশনাল। এবার ম্যারিনেট করে রাখা সমস্ত চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন বা মাটন যেভাবেই রান্না হোক না কেন, যদি ঠিকমতো ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো হয়। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে চিকেনটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। 4-5 মিনিট এভাবে নাড়াচাড়া করে ম্যারিনেট করে নেবার সময় যেহেতু চিকেনে নুন মেশানো হয়েছিল সেই বুঝেই আরেকটু নুন দিয়ে দিলাম। আর এর সঙ্গেই দিলাম 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এর সঙ্গেই বানিয়ে রাখা পালং পাতা, আমন্ড আর চারমগজ বাটার পেস্টটাও দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আরেকটু কষিয়ে নিয়ে ঢেকে আরও 2-3 মিনিট এভাবে রান্না করে নিতে হবে। ঢাকনা সরিয়ে মিক্সিং জারে লেগে থাকা মশলার সঙ্গে 1 কাপ পরিমাণ জল মিশিয়ে এটাও এর মধ্যে ঢেলে দিলাম। এবার হাই হিটে আরও 2-3 মিনিট রান্না করে নেবার পর দেখো এখানে একটা কসুরি মেথির প্যাকেট নিয়েছি, এর থেকে কিছুটা পরিমাণ কসুরি মেথি নিয়ে হাতে এভাবে ম্যাশ করে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। ঢেকে আরও 1 মিনিট মতো রান্না করে নেবার পর নামিয়ে নেব। এই রান্নাটা কিন্তু এরকম একটু শুকনো করে নামিয়ে নিলেই ভালো লাগবে খেতে। যাই হোক, দুর্দান্ত স্বাদের শাহি পালং চিকেন বা পালক চিকেন রেসিপি একদম রেডি, যেটা শুধু ভাত, ফ্রাইড রাইস, পোলাও নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই দারুণ হবে খেতে। আমার শেয়ার করা রেসিপিতে একবার এভাবে চিকেন রান্না করে খাওয়ার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না প্লিজ। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।